আসসালামুয়ালাইকুম সবাইকে কেমন আছেন আমি ফারদিনা জার্মানি থেকে তো আজকে বাচ্চাদের নিয়ে চলে আসলাম আমাদের জার্মানির একটি জমিদার বাড়ির পিছনে পার্কে তো ওখানে একটা আপেল বাগান আছে সেই আপেল বাগানে চলে আসলাম তো দিনটা খুবই সুন্দর ঝলমলে রোদ তেমন বেশি ঠান্ডা নেই তো দেখতে পাচ্ছেন এই এত সুন্দর একটা জমিদার বাড়ি খুবই ভালো লাগে দেখতে তো এটা ভিতরে এখন আর জমিদাররা কেউই নাই এটা মিউজিয়াম বানানো হয়ে গেছে এটার মধ্যে বাচ্চারা আসে শেখার অনেক কিছু জিনিসপত্র আছে নেক্সট টাইম ইনশাআল্লাহ আপনাদের এটা ভিতরে ভিডিও দেখাবো তো মিউজিয়ামটা খুবই সুন্দর তো এই রাজার জমিদার বাড়িরই সেই পার্ক বাগান আপেল বাগান আঙ্গুরের বাগান চেরি ফলের বাগান স্ট্রবেরি বাগান অনেক রকম বাগান আছে তো আজকে ভাবলাম আপনাদের সাথে আপেল বাগানটাই শেয়ার করি তো আই হোপ আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগবে তো কথা না বলে এক ঝলক দেখবো আজকে আপেল বাগানটা তো লেটস এনজয়